আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে আপনি যে খামারটা করছেন, এই ব্রয়লার খামারটা, এটা কত বছর যাবত শুরু করছেন? 2 বছর হচ্ছে। আচ্ছা, অন্যান্য খামার থেকে এই ব্রয়লার মুরগির প্রতি আপনি কেন আগ্রহী হলেন? এই মুরগিটা আমি পালন, এটা যদি লাভ হয় তবু 1 মাস, হ্যাঁ। আর যদি ক্ষতি যায় তো 1 মাস। মানে এটা আমার কাছে ভালো আর কি। আচ্ছা, এখানে এই যে আপনি ব্রয়লার মুরগি যে পালন করেন, এটা আপনি প্রথম এই আগ্রহী কিভাবে হলেন? এটা কি আপনার নিজের স্বভাবেই না? এটা বাজার আমার দোকান ছিল, দোকানে মুরগি বিক্রি করতাম। তারপর মানুষের ছেড়ে যাইতাম খাবারের জন্য, মুরগির জন্য। হুম। তো আমি মনে মনে ভাবলাম যে এটা আমি নিজেই আর কি পালন করবো। আচ্ছা, এই যে আপনি ব্রয়লার খামার করতেছেন, কোনো ট্রেনিং নিয়েছেন কি? ট্রেডিং আমার একাই হয়ে গেছে আর কি, মানে 2 বেস বা 3 বেস পালতে। আপনি কোনো ট্রেনিং দেন নাই, কিন্তু আপনি এই অভিজ্ঞতা থেকে হ্যাঁ। লালন পালন করতে করতে এটা আপনার হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এখানে আপনার মুরগির সংখ্যা কতগুলো? মুরগির সংখ্যা হলো এখানে 1200। 1200 দিয়ে শুরু করছেন। আচ্ছা, এখানে এই যে আপনার প্রতি বাচ্চার দাম কত? একটু কমছে আর কি, এবার 25 টাকা হয়েছে আর কি। 25 টাকা পার পিস 25 টাকা করে? হ্যাঁ, 25 টাকা। আচ্ছা, এখানে এই যে মুরগির বাচ্চারা, এটা বয়সটা কতদিন এখন? আজকের বয়স হলো 12 দিন। আচ্ছা, আপনি এটা কোন কোম্পানির বাচ্চা নিয়ে আসছেন এখানে? এটা হলো আমান হেসারির বাচ্চা। মুরগির খাবার বাবদ কী কী দেন? খাবার ঔষধ মানে বোর্ডিংয়ের মুরগির বাচ্চা যেন ওই 4 দিন যা বাচ্চা হিট দেওয়া লাগে, ওখানে বোর্ডিংয়ের কিছু ওষুধ আছে, ঠান্ডার ওষুধ, যেমন নাভি কাঁচা থাকে। মানে আমি বলছি আপনাকে খাবার কী কী দেন? খাবার আমান ফিটি আমি আমার ফিট খাবার, এটা কখন কখন দেন? এটা সকালে দেওয়া হয়, দুপুরে দেওয়া হয়, রাত্রে দেওয়া হয়। মানে দিনে 2 থেকে 3 বার খাওয়ান? হ্যাঁ, 3 বার খাবার দিই, এটাই আর কি বেশি ভালো হয়। আচ্ছা, এখানে পানি কীভাবে ব্যবস্থা করেন? পানি কীভাবে দেন? পানি সকালে পানি দিই, আবার দুপুরে পানি দিই, আর বিকেলে পানি দিই। আচ্ছা, এখানে গড়ের আপনার জমির পরিমাণ কতটুকু, এই যে গড়টাতে করছেন? গড়টা আমার 30 ফিট হইলো পাশে, আর লম্বায় হচ্ছে 45 ফিট। আপনি মানে জমি কত শতক এখানে, বা কত শতাংশ? জমি 5 শতাংশ জমি আছে। আচ্ছা, এখানে আপনার গড়ের যে গড়টা করছেন, এটা মোট খরচ কত হয়েছে? এখানে খরচ হয়েছে 2,20,000 টাকার মতো। 2,20,000 ওভারঅল যা আছে সব? আচ্ছা, আপনি এখানে মুরগির বোর্ডিংটা কীভাবে করেন একটু বলবেন? বোটিংটা করতে হয়, যেমন আমার 45 ফিট একটা স্টিল আছে, 1.5 ফিট পাশ। এটা গোল করে যতটুকু জায়গা হয় অতটুকুর ভিতরে এটা 4 দিনের জন্য একটা বোর্ডিং করি। মানে 4 দিন? এটা কখন করেন বোর্ডিংটা? যে করেন তখন বাচ্চার বয়স থাকে কতদিন? মানে যেদিন আনি বাচ্চাটা, মানে বাচ্চার আনা থেকে প্রথম দিন থেকে বোর্ডিং করতে হয়? হ্যাঁ, 4 দিন বোর্ডিংয়ে। মানে এটা মূলত 4 দিন রাখতে হয় বোর্ডিং? 4 দিন বাচ্চারা হেড দিতে হয়, বোল্ডার দিয়ে আগুন দিয়ে হেড দিতে হয়। আচ্ছা, এটা দিলে বাচ্চার কী সুবিধা হয়? বাচ্চা তো যেমন গ্রামের অঞ্চলে যেমন মা বোনেরা মুরগি পালে, ওটা তো বাচ্চার মা আছে, ওটা হিট দেয় পাখির নিচে, কিন্তু এখানে তো হিট দেওয়ার কোনো তো ওর মা নাই। এর জন্য ওই বোর্ডিংটা মূলত মার বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। যেমন বাচ্চারা একদিন থাকে, নাভিটা কাছে থাকে। মানে এটা মা মুরগির বিকল্প হিসেবে বোর্ডিংটা ব্যবহার করা হয়। হ্যাঁ। আচ্ছা, এক চালানে আপনার কি মানে খরচ বাদে কি পরিমাণ লাভ থাকে একটু বলবেন? এটা বলা যাবে না। খরচ যেমন বাচ্চার দাম মনে করে আর কি খরচ হয়। তার মানে আপনি যে ব্রয়লার খামার করতেছেন, মানে প্রতি মাসে আপনার খরচ বাদে কেউ মিনিমাম তো কিছু থাকে? হ্যাঁ, যেমন কোনো মাসে 10,000 টাকা লাভ যায়, হ্যাঁ, কোনো মাসে 20,000 লাভ হয়, কোনো মাসে 50,000 লাভ হয়, কোনো মাসে 1 লক্ষ। এটার কোনো এই লাভের কোনো নির্দিষ্ট থাকে না? না, এটা মুরগির বাজার হিসাবে। তো এই মাসে আমি মুরগি বিক্রি করছি 28 দিনে, মুরগি বিক্রি করছি, লাভ হয়েছে 50,000 টাকা। মানে 28 দিনে। আর মুরগিটা যে 50,000 লাভ করছেন, আচ্ছা, মুরগি যখন বিক্রি করেন কত দিনে মুরগি বিক্রি করেন? 30 দিন বা বিক্রি করতে পারলাম না, একদিন আবার হইতে পারে 31 দিন, বা আবার আমার ওজন এসে পড়লো, বিক্রি করে দিই 28 দিন। 28 থেকে 30 দিনের মধ্যে চলে আসে। আচ্ছা, মুরগি কতটুকু ওজন হলে আপনি বিক্রি করেন? আমরা যখন দেখি যে এভারেজ 18 প্লাস মাইনাস আসে, তখন বিক্রি করে দিই। 18 প্লাস মানে কি কতটুকু? যেমন 18, মানে মুরগি যত ছোটই থাকে বড়ই থাক, ওইগুলো এভারেজ পাল্লা, যেমন 10টা মুরগি আমরা পাল্লা করি, 10টা মুরগি যেন 18 আসে। 10টা মুরগি যেন 18 কেজি আসে। আচ্ছা, এখন মুরগির বর্তমান পাইকারি রেট কত? এখন আমি বিক্রি করছি 140 টাকা।
আচ্ছা, এখানে আপনি এই যে খামার করেন, এখানে আপনি শ্রমিকের সংখ্যা কত, না শ্রমিক নিচ্ছেন কি? শ্রমিক মানে আমার দুইজন আর কি, দুজন। আপনার সাথে কে সহযোগিতা করে? আমার ওয়াইফ বা আমার সন্তান আছে। তা আপনার সন্তান এবং আপনার ওয়াইফের সহযোগিতা নেই, ওনার সহযোগিতা করে পাশাপাশি। তাহলে আপনার এখানে কোনো শ্রমিক নেই, শ্রমিকের প্রয়োজন পড়ে না? ওনাদের বিকল্প হিসেবে ওনারা কাজ করে থাকেন। আচ্ছা, এখানে এই যে মুরগির কোনো রোগ বালাই হয় না? হয়, যেমন যখন রোগ বালাই না হয় 4 দিনে যেমন রানী খেত লাগে, একটা ভ্যাকসিন করতে হয়। ওরা চোখে ভ্যাকসিন করতে হয়। চোখে ভ্যাকসিন করেন? হ্যাঁ, রানী খেতটা যেন না আসে। আবার আর কি কি রোগ হয়? আবার 10 দিন একটা ভ্যাকসিন আছে, যেমন ঠান্ডা থেকে একটা গাম্বুরো একটা রোগ আছে, গাম্বুরো একটা ভ্যাকসিন দিতে হয় যাতে গাম্বুরো না লাগে। আচ্ছা, গাম্বুরা হলে মুরগি কি সমস্যা হয় একটু বলবেন? যেমন পায়খানা সাদা হয়ে যাবে। আর অন্যান্য কি রোগ বালাই হয়? কেমন হয়? পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানা হয়, আমাশা হয়। যদি আমাশা হয় তাহলে আমাশার ডোজ দিতে হয়, আর যদি না হয় দেওয়ার দরকার প্রয়োজন পড়ে না। পাতলা পায়খানা হলে তো এগুলো হয় না আর কি। এখন যে আমাশার ডোজ কি দেন কি হিসেবে? এমপুল বেড দেওয়া হয়। আমি জানি যে আমাশা হইলে এমপুল বেড ওটার জন্য কাজ করে। তা আমাশায় ধরে নাই, আর পাতলা পায়খানা হয় নাই। কেমক্স আমি 30 ছিলেন। আচ্ছা, এই যে কেমক্স 30 এটা মুরগি কি কাজে ব্যবহার করেন? এটা মুরগি ঠান্ডার জন্য কাজ করা হয়, দেওয়া হয়। এর শুধু এইটাই না, এটার সাথে আর একটা ওষুধ আছে, যেমন বঙ্গবেট। মুরগির যে নাক দিয়ে কমা যত পানি ঝরে। এটা কি বঙ্গবেট? হ্যাঁ, বঙ্গবেট দিতে হয়। বঙ্গবেট এটা দিলে কি সুবিধা হয়? বঙ্গবেটটা দিলে ওর নাক দিয়ে পানি ঝরবে না, যেমন নাকে একটা শব্দ আসে, গর্গ শব্দ। শব্দটা হয় না? এটা করবে না। যেমন আরেকটা ওষুধ আছে, যেমন ভেটলুবু। যেমন মুরগি ঠান্ডা। এটা কি ভেটলুবু? হ্যাঁ। এটা দিলে কি হয়? এই ভেটলুবু আর বঙ্গবেট আর ক্রিমক্স এটা একত্র করে দিলে মুরগির পায়খানা, যেমন ঠান্ডা মান্ডা সমস্ত একটা কোর্স আর কি একটা কোর্স হয়, যেমন আর ঠান্ডা 3 দিনের ভিতরে। আর ভেটলুবু এটা কিভাবে ব্যবহার করেন? এটা যেমন 1 লিটার 1 মিলি ওষুধ। 1 লিটার পানির মধ্যে 1 মিলি ওষুধ দেন? আচ্ছা, এই 1 লিটার মিলিতে 1 লিটার পানিতে 1 মিলি ওষুধ দিলে কতগুলো বাচ্চাকে খাওয়ানো যাবে? যেমন পানি দিয়ে আমরা 60 মিলি দিই বা 30 মিলি দিই। 60 মিলি ওষুধ দিলে পরা 1200 মুরগির জন্য আমি 60 মিলি দিই। সকালবেলায় প্রতিদিন 1 কোর্স করে দিই। আর যদি দেখা যায় যে গাম্বুরোর সংখ্যাটা একটু বাড়া আর কি, একাধারে সারাদিন ব্যাপী ওষুধ খাওয়াইতে হবে। রাত্রে শুধু সাদা পানি খাবে। আচ্ছা, এই যে এখানে যে আপনার আরেকটা ওষুধ আছে, এটা কি? এটা আছে থায়াবিন। এটা থায়াবিন? হ্যাঁ, এটা খাওয়াতে হয় হলো 4 দিন পর থেকে 10 দিন পর্যন্ত আমি খাওয়াই থাকি, বা 9 দিন খাওয়াই থাকি। এটা মনে করেন যে মুরগির ভিটামিন। আচ্ছা, থায়াবিনটা মূলত মুরগি ভিটামিনের জন্য খাওয়ানো হয়? হ্যাঁ, যেমন ওর বাচ্চার পা চিকন হবে না। এই থায়াবিনটা খাওয়াইলে মুরগির পাগুলা চিকন হবে না, পাগুলা মোটা থাকবে, পায়ে শক্তি থাকবে। যেমন বাচ্চা হবে। হ্যাঁ, ল্যাংড়া হবে না। হ্যাঁ, ল্যাংড়া হবে না, প্যারালাইসিস হবে না। যেমন আমার থেকে একটা প্যারালাইসিস মুরগি নাই। আবার অনেক ছেলে দেখা যায় যে অনেক 10টা 12টা করে 20টা করে প্যারালাইসিস। আচ্ছা, এই যে থায়াবিন ওষুধটা আপনি কীভাবে খাওয়ান মুরগিকে? এটা যেমন এখন দিচ্ছি, এখন দুপুরবেলায় এখন দিচ্ছি এখন 60 মিলি দিচ্ছি। 60 মিলি ওষুধ দিয়ে কয়টা বাচ্চাকে খাওয়ান? 1200 মুরগি দিচ্ছি। 1200 মুরগি খাওয়ান? মানে 1200 মুরগির চার প্যাকেট খাওয়াই আমি। আচ্ছা, এছাড়া কি আপনি অন্য কিছু খাওয়ান? না, খাওয়ানোর প্রয়োজন পড়ে না। আর যদি দেখা যায় যে কোনো সমস্যা না হয় তো কোনো ঠান্ডার ওষুধের প্রয়োজন পড়ে না। আচ্ছা, এই যে আপনি যে এই গরমের ওষুধগুলো মুরগিকে খাওয়ান, এটা আচ্ছা খুব ভালোই পারফেক্ট একটা কার্যকরী পদক্ষেপ। আচ্ছা, এই যে গরম সিজনে মুরগি কীভাবে যত্ন নেন? গরমের মধ্যে বেশি ভালো। গরমের মধ্যে যদি অত্যন্ত গরম না লাগে তাহলে মুরগি ভালো হবে। আর যদি কারো বাড়িতে দেখা যায় যে অনেক গরম আর কি, ফ্যানের ব্যবস্থা করবে। আচ্ছা, এখানে আপনার যেটা আছে মোটামুটি বাতাস ভালোই আসে? আমাদের এখানে ফ্যানের প্রয়োজন অনেক কম পড়ে আর কি। আচ্ছা, আপনি এই খামারে আপনি কয়টা লাইট ইউজ করেন, লাইট ব্যবহার করেন? এই খামারে লাইট ব্যবহার করতেছি 10টার মতো করি আর কি। আচ্ছা, এই যে মুরগি যে বিষটা, এই মুরগি বিষটা কীভাবে ইউজ করেন? মুরগি পায়খানা যেটা করে? হ্যাঁ, এটা আমার যেমন এটা চালতে হয় আর কি। যেমন বোর্ডিংয়ের তুষটি আমরা চেঞ্জ করে দিই। হ্যাঁ, চেঞ্জ করে নতুন তুষ ঢুকাই দিই, পরে ওটা একটু শুকা দিই। ওটা আবার চালানোর জন্য একটা ব্যবস্থা আছে। আবার যেমন এটা আজকে যেটা চেঞ্জ করছি এটা 10 দিন, আবার 4 দিন থেকে 6 দিন পরে একটা চেঞ্জ করে দিছি। এটা
সমিল থেকে যে বসি দেওয়া হয়, হ্যাঁ হ্যাঁ এই বসি আর তুষ মিক্সন দিয়ে এটা দিতে হয়। আবার আগের দিয়ে যেমন দেখা যায় যে ওই যে শস্যকা দিছি, ওইটা আবার চালানোর জন্য ব্যবস্থা আছে, ওইটা চাইলে আবার এটা বাহির করে আবার ওইটা দিব আর কি। এভাবে আবার 22 দিন পরে দিলে আর দিতে হয় না, শেষ। তিনবার বা 4বার এটা চেঞ্জ করি আর কি, ঘরের বাইরে করি না আর কি, ঘরের ভিতরে মানে যেমন দেখা যায় এক চালানে 3 থেকে 4 বার এটা পরিবর্তন করতে হয়। হ্যাঁ 4বার করি, পরিবর্তন করি, মানে ঘরের বাইরে নেই না আর কি, ঘরের ভিতরেই। আচ্ছা, এখন নতুন খামারি যদি কেউ করতে চায় তাকে আপনি কী পরামর্শ দিবেন? নতুন খামারি নিলে এটা আমরা কেমনে করি আগে দেখতে হবে, জানতে হবে। আর ওদের দেখশন যে নতুন খামারি নিলেও যে ডিলারের কাছে যাবে সে ডিলারের দেখশন করবে। আচ্ছা, এখন কি নতুন খামারের জন্য কোনো ট্রেনিং প্রয়োজন আছে কি? না, ট্রেডিং করে এগুলো করতে পারবো না, ট্রেডিং করে হবে না, এটা নিজের সাথে দেখতে হবে, করতে হবে। আচ্ছা, এখানে আপনার এই খামার নিয়ে, আপনার ব্রয়লার খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা কি আপনার বাড়ানোর চিন্তা ভাবনা আছে বা? হ্যাঁ, আমি আর একটা করতেছি। এটা করতেছেন? আচ্ছা, এই ব্রয়লার খামার ছাড়া আর কি কি খামার আপনার আছে? আমার মাছের খামার আছে, গরুর খামার আছে। আচ্ছা, আপনি আজকে এই পর্যন্তই, আমাদের সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার দর্শক উদ্দেশ্যে কিছু বলবেন? দর্শকদের কাছে আমি বলতে চাই, যারা বেকার বসে থাকে, বেকার যারা বসে থাকে, যেমন আমি একজন বাউল শিল্পী, আমি গান পরিবেশন করি, পাশাপাশি গানের পাশাপাশি যেমন আমার খামারে গরু আছে, তাহলে খামারে মাছ আছে। যারা বেকার বসে থাকে তারা যেন বেকার বসে না থাকে, যেমন মুরগি ঘর দেওয়ার মতো যেন ব্যবস্থা থাকে। যদি জমি থাকে বা ঘর দেওয়ার মতো কোনো ব্যবস্থা থাকে, তাহলে বা 600 বা 1000 মুরগি পালন করলে পরা, মানে আপনি বলতেছেন যে অল্প দিয়ে শুরু করলে সেটা ভালো হয়। হ্যাঁ, 500 বা 600 মুরগি দিয়ে শুরু করলে ভালো। হ্যাঁ, শুরু করলে 1 বেজ বা 2 বেজ এমন শিখা যাবে আর কি, তারপর আর তার শিখতে হবে না। যে যাতে আপনাদের সাথে পরামর্শ করলে বা ট্রেনিং দিলে সেটা তো তার জন্য ভালো। তারপর আমাদের সাথে পরামর্শ করলে হবে, আর যে ডিলার তেনাকে খাবার দিবে, বাচ্চা দিবে, সেই ডিলারই এসে একটা পরিদর্শন বেশি করবে আর কি। আচ্ছা, এখানে আপনার কোনো ডাক্তার এসে কি পরিদর্শন করে? না, আমার ডাক্তার লাগে না, আমার যা হয় আমার নিজ থেকে আমি ওষুধ কিনে আনি আর কি। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।